ঘুম থেকে উঠেই যদি এরকম একটা দৃশ্য প্রতিদিন দেখতে পাওয়া যায়, কার না মনে আনন্দ লাগে। এই পাখিটি প্রতিদিনই আমাদের বেডরুমের এই জানালার পাশে এসে ছোট ছোট ঠোঁট দিয়ে নক করে, যাতে আমরা ঘুম থেকে জেগে উঠি। আমার দেখতে ভালো লাগে। আসলে চড়ুই পাখি ইদানিং তো দেখাই যায় না। কত সুন্দর একটি দৃশ্য। আসলে ঢাকাতে এরকম দৃশ্য কম দেখা যায়, তাই ভিডিওটি করে আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।